একটা সহজ ট্রিক শেখাচ্ছি ইনস্ট্যান্টলি হাঁটু ব্যথা কমানোর জন্য। একটা টাওয়েল রোল আস্তে করে আমি টেনে নিলাম হাঁটুর দিকে। প্রথমে কি করবেন, আপনার বাটটা হিলের দিকে নিয়ে আসবেন। অবভিয়াসলি প্রথমে খুব ডিফিকাল্ট লাগবে, সেই জন্যই এই টাওয়েলটা ব্যবহার করবেন। এই টাওয়েলটা কি করবে, একটা গ্যাপ সৃষ্টি করবে। এইভাবে 30 সেকেন্ডস 5 টাইমস, দিনে দুবার, সকালে 30 সেকেন্ডস 5 টাইমস, বিকালে 30 সেকেন্ডস 5 টাইমস। 3 সপ্তাহ করার পর ইউ উইল সার্টেনলি ফিল দ্য চেঞ্জ। Let me know in the comments.